40 লিটারের মতন দুধ দেয়, এরকম প্রায় 21টি গাভী আছে। তারপর সব ফার্মের সকল গাভী আমি বিক্রি করে ফেলবো, কারণ আমি এখন সময় দিতে পারি না, আমার সময় কুলাইতে পারে না। যার কারণে গাভীর দিকে নজর দেয়, আগের তুলনায় গাভীগুলো আমার অনেক দুর্বল হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য আমি এখন পুরো গাভী সব বিক্রি করে ফেলবো, কারণ আমার গরু তো ছিল 60-65টা গাভী ছিল, এখন বিক্রি করতে করতে এখন আর 21টা আছে, 21টা সব বিক্রি করে ইনশাল্লাহ। 21টা সব বিক্রি করে দিবেন, কারণটা কি ভাই? আপনি 15 বছর ধরে তিল তিল করে যে খামারটিকে দাঁড় করালেন, সেই গরুগুলো আপনি বিক্রি করে দিবেন? আসলে আমি সময় দিতে পারি না, মূল্যবান জিনিস খামার করতে হলে সময় দিতে হয়, সকাল বিকাল দুপুর পর্যন্ত আসতে হবে। যে আমি শুধু কর্মচারীর উপর ডিপেন্ডেন্ট হয়ে ফার্ম রাখতে পারতেছি। আপনার খামারটি আমরা দেখছি, দর্শকে দেখুন, এই পিছনে কিন্তু সবগুলা গরু ছিল, আর সেই গরুগুলো বিক্রি করে দিয়ে এখন বাছাই করে তার রয়েছে 21টি গরু। এই 21টি গরুর মধ্যে 40 লিটার থেকে শুরু করে 20 লিটার, 25 লিটার, 30 লিটার সব ধরনের গাভী রয়েছে। তো এখন ফরিদ ভাই, যদি প্রথম কেউ আসে, কি ধরনের গরুগুলো বাছাই করে নিয়ে যেতে পারে? তার চয়েস অনুসারে সে যেটা নিবে, সে দেখা তার কাছে যেটা ভালো মনে হয় সেটা সে নিবে। আমার কাছে জিজ্ঞেস করে, সে আমি দামের দিক দিয়েও ছাড় দিব, আমি অত হাইপেই দাম নিব না, ঠিক আছে, আমি বিক্রি করবো, এটাই সিমিং আমার। এটা দর্শকদের আমি একটা প্রশ্ন করতে চাই, সেই দর্শকদের প্রশ্নটা হলো এইটাই, যে এখন এই মুহূর্তে যদি কেউ 10টা গরু বাছাই করে, যে আমি 3 দিন ধরে দেখবো কোন গরুটায় সবচেয়ে বেশি দুধ দেয়, এমন 10টি গরু যদি বাছাই করে, যে 20 লিটার, 30 লিটার, 25 লিটার এমন গাভীগুলো যদি সে বাছাই করে নিয়ে যেতে চায়, তারা তাহলে নিতে পারবে কিনা, এবং তাদের জন্য বিশেষ কোনো ডিসকাউন্ট রাখবে কিনা আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি আসে? ফরিদ ভাই, আমাদেরকে একটু যদি বলেন আপনি। অবশ্যই তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, সে আগে আসবে, বাছাই করার, ওটাই তো বড় ডিসকাউন্ট। সে একবার তার মন মতো নিয়ে যেতে পারবে, এটাই তো সবচেয়ে বড় ডিসকাউন্ট, এবং সে তার পছন্দের সবচেয়ে হাই কোয়ালিটিগুলো নিয়ে গেল। মানে এখানের ভিতরে সবগুলোই বাছাই করা, তার ভিতর থেকে বাছাই করা, মানিল বাছাইয়ের শেষ নাই, সেরাগুলো নিতে পারবে আপনার এই খামার থেকে গরুগুলা নিতে যদি চায় আর কি, যে সবচেয়ে আগে আসবে। ফরিদ ভাই, কষ্ট লাগে না আপনার এই যে গরুগুলা বিক্রি করতে? কষ্ট লাগতেছে, আসলে আমি সময় দিতে পারি না, গাভী প্রাণী জিনিস তো, প্রাণীদের সময় দিতে হয়। এখন এদের নিজের সময় না দিলে এদের শুধু শুধু কষ্ট দিয়ে তো লাভ নেই। আমি চাচ্ছি না, আসলে 15 বছর ধরে ফার্ম চালাইছিল, এদের প্রতি একটা মায়া ছিল, যত্ন ছিল, কিন্তু এখন আমি সময় দিতে পারি না, যত্ন নিতে পারি না। যত্ন না নিতে পারার কারণে আমি আসলে। ফরিদ ভাই, আপনার গরুগুলা এর আগে কিন্তু আমরা রিপোর্ট করেছি, কিন্তু এখন এই অবস্থানে যে গরুগুলার গায়ের দিকে, শরীরের দিকে যদি তাকাই, আমরা একটা চিন্তা করি যে সেই গরুগুলা মানে এলো এক কথায় বলা যায় যে খুব কাবু হয়ে গেছে, মানে রোগাক্রান্ত মনে হয় যেন এমন পরিস্থিতি। এগুলা কি শুধু খাবারের জন্য নাকি অন্য কোনো কিছু? একটু সমস্যা হচ্ছে, ঘাসটা কম হইতেছে, তারপরে আমার যে আপনার আমি নিজেও সময় দিতে পারি না, যে দেখা কোনটা খাইতেছে না, বা কোনটা খাচ্ছে, বা কোনটা ইয়া হইতেছে, খাবার কম হইতেছে, বেশি হইতেছে, এই জিনিসটা আমি সময় না দেওয়ার কারণে আমার গরুগুলো আরো বেশি দুর্বল হয়ে গেছে। সর্বনিম্ন গরুর দাম রেট আছে কত আপনার এই খামারে, আর সর্বোচ্চ আছে কত? সর্বনিম্ন আছে, এখন এটা কাস্টমারের উপর ডিপেন্ড করবে, কারণ এখন মার্কেটের উপরে, মার্কেট যেটা আসে সর্বোচ্চ তো আর শেষ নাই। তারপরে তো আপনার একটা চাওয়া দাম আছে না, যে আমি সর্বনিম্ন এত থেকে এতর মধ্যে আমার এই সর্বনিম্ন মানে 1.5-এর নিচে কোনো গরু আমি বিক্রি করবো না, 1.5 লাখের নিচে। মানে যেটা সর্বোচ্চ, সেটা তো এমন কয়টা গরু আছে আপনার খামারে? সর্বোচ্চ এখন আমি 65-70টা গরু ছিল, তার ভিত্তিতে এখন বিক্রি করতে করতে এই অবস্থা আসছে। এখন যদি বাছাই করা বলে আছে, আমি আগে যদি ছুট ছিল, মানে যে আপনি 1.5 লাখ কইলেন, যে 65 বললেন, সেটা এমন কয়টা গরু আছে আপনার এখানে? 1.5 লাখের উপর। ওই যেমন আমার ফার্মের বাচ্চা আছে, তারা গাভীন বাচ্চা দিবে, এরকম একটু হয়তো প্রথম বিয়ানের এমন আছে। মানে কয়টা? এমন আছে 2টা আছে, মাত্র 2টা, আর সবগুলাই মানে হলো আপনার বাছাই করা? বাছাই করা। ফরিদ ভাই, আমাদেরকে একটু দাম সম্পর্কে যদি একটু বলেন, আপনার এখানে যে জার্সি এবং কোন ধরনের মানে হলো সবচেয়ে জাত হিসাব চিন্তা করলে যদি করা যায়, কোন জাতটা সবচেয়ে বেশি আপনার এখানে? ফ্রিজিয়ান জাতটা বেশি। ফ্রিজিয়ান? জি, ফ্রিজিয়ানের গরুগুলা সবচেয়ে বেশি। আমরা দেখছি অনেকে খামারে গরু থাকে, সেই গরুগুলো হলো একবারে বয়স হয়ে গেছে, যে 8টা পর্যন্ত বাচ্চা দিচ্ছে, 6টা পর্যন্ত বাচ্চা দিচ্ছে, 5টা পর্যন্ত বাচ্চা দিচ্ছে, সেই গাভীগুলো তারা বিক্রি করে। ভালো জাতের গাভীগুলো বিক্রি করে না খামারি, কিন্তু আপনার কি সে ধরনের তো অপশন নেই? না, আমি তো সবই বিক্রি করে ফেলি, 21টা যা আছে সবই বিক্রি করে ফেলি। এই জায়গায় আর তো বাছাইয়ের কিছু নেই, বাছাই তাদের ভিতরে। কষ্ট পাইতেছি আমরা, আপনার মুখে হাসি। গরুগুলা বিক্রি করবেন আপনি? আমি আসলে যে আরেকজনের কাছে গেলে হয়তো ভালো যত্ন পাবে, কারণ আমি এখন যত্ন দিতে পারতেছি। খারাপ লাগে না আপনার খামারে আসলে, যখন আপনার গরুগুলোর দিকে তাকান?
প্রাণ আসলে কি খামার আসলে তো সময় কাটে, ভালো সময় কাটতে, কিন্তু এখন সময় দিতে পারতেছি না। নিজের ব্যস্ততার কারণে আসলে খামারতে বেরিয়ে যাচ্ছে। আর এখন এটাই মূলত বিষয়, লোকের ভেজাল আছে, তারপরে গোখাদ্যের দামও বেশি, সেটাও আছে, সেটাও তারপরও না। মূলত আসলে এই জায়গাটাতে আমরা অন্য কাজেও লাগাবো। মানে আপনার এই জায়গাটাকে আপনি কোন কাজের উপরে সবচেয়ে বেশি ডিপেন্ডেন্ট মনে করতে পারেন, সবচেয়ে ব্যবসা সফল হতে পারে এমন কোনো চিন্তা রয়েছে কিনা? কারণ অনেক মানে যারা গরু ক্রয় করতে আসবে আপনার এই খামারে, তারা অনেকে চিন্তা করতে পারে যে ফরিদ ভাই হয়তো মানে কোনো তার খামারে একটা রোগ হতে পারে বা কোনো বড় ধরনের কোনো সমস্যা হয়েছে, সেই কারণে হয়তো তিনি সব গরুগুলোকে বিক্রি করে দিতে চাচ্ছেন, এমন কোনো সমস্যা আছে কিনা? না না, অলরেডি আপনি দেখছেন তো ওই সেট খালি অনেক আগেই করছি, ওই সেটটা খালি করে ফেলছে। এখন এই সেটটা খালি করে আমরা গার্মেন্টস করি এই জায়গাটাতে, ঠিক আছে? এই জায়গাটা অন্য কাজে লাগাবো। মানে টোটাল গরু বিক্রি করে আপনার এই খামারটাতে, এই জায়গাটাতে, এই স্পেসটাতে আপনি হলো গার্মেন্টস করতে চাচ্ছেন। গার্মেন্টস ব্যবসায় শুনলাম যে মানে শ্রমিক ধর্মঘট, কত কাহিনী শুনতেছি ভাই, কিন্তু আপনার তারপরও কি ভয় পাচ্ছেন না? না, তারপরে এটাতে তো না এসে পারা যায়, কিন্তু এই খামারের বিজনেসটা করতে গেলে না এসে পারা যায়, একদিন না এসে পারা যায়, ও সকাল বিকাল আসতেই হবে, মানে বাধ্যতামূলক। বউ বাচ্চা নিয়ে দূরে কোথাও মানে 4-5 দিনের জন্য বেড়ানোর সুযোগ হয়েছে কিনা এই 15 বছরে? ঈদের দিনও ডিউটি করতে হবে, ঈদের দিনও ডিউটি? ঈদের দিনও ডিউটি। এমন এই আজকে 15 বছর ধরে মনে হয় একটা ঈদ নাই যে ঈদটাতে আমার এই খামার আসতে পারিনি, প্রত্যেকটা ঈদই আসছে, প্রত্যেকটা ঈদে আপনার মানে ডিউটি চলতেছে? ডিউটি চলছে, মানে ডিউটি ছাড়া আপনার মানে বেরোতে পারেন না? না। সবাই ঈদ করে বউ বাচ্চা নিয়ে ঘুরতে বেরোয়, কিন্তু আপনার গরুর ডিউটি হলো গরুর খামারে। গরুর খামারে ডিউটি। বাসায় ভাবি কি রাগ করে কিনা ভাই? হ্যাঁ অবশ্যই, সেটা তো আছেই। আর মানে বলবো কি, সেটা আমার জন্য শুক্রবার নাই, শনিবার নাই, ঈদ নাই, চার নাই, কিছু নেই। ভাবির রাগ করার কারণে কি খামার ছেড়ে দিচ্ছেন? সেটা ওই জায়গায় না, আসলে আমার একটু অন্য ব্যবসার থেকে একটু মনোযোগ দিচ্ছে, আর আমার সময় দিতে পারি না। আমি সময় না দেওয়ার কারণে আমার গরুগুলা দেখছেন তো অনেক কাবু হয়ে গেছে, আমি এই জিনিসটা তিলে তিলে খয়ে দেবো, তার জন্য আমি আর কি হয়তো থাকবে, 2-1টা বাচ্চা টাচ্চা পালবো, এরকম একটা আশা আছে হয়তো, কিন্তু ওই ছাড়তে পারবো না একবারে, হয়তো বড় গরু ছেড়ে দিব, বাচ্চা হয়তো বাচ্চাগুলো আপনি রেখে দিতে চাচ্ছেন? বাচ্চাগুলো রেখে দিব। ফরিদ ভাই, আপনার এই খামারের থেকে আমরা গরুগুলো এক এক করে যদি দেখাতে যাই তাহলে কিন্তু অনেক সময় পার হয়ে যাবে। 21টি গরুর দাম যদি একটা করি, আমরা এর আগে আমাদের লাইভ করেছিলাম, সেই লাইভের ভিতরে প্রতিটা গরুর দাম আমরা একটু হলো যাচাই করার চেষ্টা করেছি, আপনার কাছ থেকে মুক্তিকে নেওয়ার চেষ্টা করেছি। আমাদেরকে একটু বলবেন সর্বোচ্চ আপনার কত টাকা দামের গরু রয়েছে এখানে? সর্বোচ্চ আমার যে 40 লিটার গাভীটা আছে, এখনো 40 লিটার দুধ দিছি আমি, প্রায় এর আগের বিয়ানে প্রায় 36-40-এর ভিতরে থাকতো গরুটা। সেই গরুটারও ঠিক মতো খাওয়া দিতে, আপনি তো এখন ওই গরুটার পেট খালি গরুটার। আমরা আগের রিপোর্টটাতে দেখাইছিলাম, কিন্তু সেই গরুটাও আপনি কত টাকা হলে বিক্রি করবেন? 3 লাখ টাকা হলে বিক্রি করবেন। 40 লিটারের গাভী মাত্র 3 লাখ টাকা? হ্যাঁ, এই গরু কিনতে গেলে 5 লাখ টাকা লাগবে। বাছুর নাই ওটার সাথে? না, বাচ্চা নেই। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনার এই ব্যবসাটা কিন্তু 15 বছরের অভিজ্ঞতা আছে, কারণ হুট করে আপনি নতুন একটা বিজনেস শুরু করবেন, সেটাতে আপনি কতটুকু সফল হবেন বলে আশা করছেন? না, সফল আসলে কি, আমি একটু কম সময় দিয়ে যে ব্যবসাটা হয় এটা চিন্তা করতেছি। আসলে এত সময় দিয়ে ব্যবসা করা আমার পক্ষে এখন দুর্বল ব্যাপার হয়ে গেছে। মানে একটু স্বাধীন থাকতে চাচ্ছেন, একটুখানি সময়টা মানে আপনি হেলেবেলে, যাতে মানে ব্যবসাটা মোটামুটি যাই আসুক, কিন্তু আমার ব্যবসাটা আসবে, কিন্তু আপনার এটা শুক্রবার নাই, শনিবার নাই, ঈদ নাই, যে কোনো সময় আপনার মানে ডিউটি করতে হয়, তারপরও যদি একটু ত্রুটি হয় তাতে আপনার সমস্যাটা দেখা দেয়। সমস্যা হয়ে যায় একবারে। এই যে এর ভিতরে আমি যেমন ওদিনকে আসতে পারিনি, হঠাৎ করে আমার একটা সার কোরবানির জন্য রাখছিলাম, সারটা গ্যাস করে মরে গেছে, কর্মচারীরা বলেও না, এই অবস্থা। মানে সময় দিতে হবে, সময় না দিলে এরকমই। মানে ওই সারের আনুমানিক মূল্য কিরকম ছিল? সারের মূল্য প্রায় 2 লাখ টাকা ছিল। 2 লাখ টাকার মূল্যের গরু আপনার মারা গেছে এই খামারে, কিন্তু আপনার মুখে হাসি। তবুও মানে একটা জিনিস, সবচেয়ে বড় কথা হলো কি দর্শক, এই ফরিদ ভাইয়ের সাথে আমরা যতবারই কথা বলি, এই মানুষটি আমাদের সাথে যে সম্মানের সাথে মানে যে মূল্যায়নটা করেন, আমরা দেখেছি আশেপাশের সব মানুষগুলোর সাথে কিন্তু সম্মানের সাথে কথাগুলো বলেন। আর তার এই খামারটি হইল নিজস্ব প্রতিষ্ঠান, মানে নিজস্ব মানে এলো সম্পত্তি, এই পরিবারের এই সম্পত্তির উপরে তার খামারটি করেও তিনি হলো টিকিয়ে রাখতে খুব কষ্ট হয়েছে। 15 বছরে শ্রম দেওয়া, যে তিল তিল করে ঘরে ওঠা, সেই গাভীগুলাকে বাছাই করা, সবচেয়ে সেরা গাভীগুলাকে সেদিন বিক্রি করে দিতে চাচ্ছেন শুধু একটাই কারণ, যে যখনই আমি খামারে আসি তখন কিন্তু এই গরুগুলা দেখলে কিন্তু আমার খুব খারাপ লাগে যায়, কারণ গরুগুলা ঠিক মতন খাবার দিতে পারে না, কর্মচারী দিয়ে আসলে কি খামার চলে?
সেটাই হলো তার কথা, যে যারা গরু ক্রয় করবেন তারা যেন নিজেরা একটু দেখে শুনে এই বোবা প্রাণীকে আমি যতটা কষ্ট দিয়েছি অন্য কেউ যদি নিয়ে কষ্ট না দেয়, অন্তত তারা যেন একটু লাভবান হতে পারে। আমার এই বাছাই করা গাভীগুলা যেই নিবে সেই জিতবে। দর্শক, এটাই রয়েছে মানে হলো ফরিদ ভাইয়ের কথা। দর্শক, আমরা ফরিদ ভাইয়ের কাছ থেকে সরাসরি মোবাইল নাম্বারটা নিতে চাই। যদি সরাসরি আপনারা কেউ এই গরুগুলা ক্রয় করার জন্য আসেন তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো দালাল নয়, সরাসরি মালিক টু মালিক। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন। দুইটা নাম্বার আছে, 01556304368, আর ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে বাঙালি নাম্বারটা 01915906088। ধন্যবাদ। আপনার বাসার এই মানে হলো খামারটি আসার জন্য মানে কোন ঠিকানাটা? এই খামারের ঠিকানা হচ্ছে যে মধ্যবাড্ডা পোস্ট অফিস রোড এসে বললে হবে, পূর্ববাড্ডা জয় বাংলা মোড় যাবে, জয় বাংলা মোড়ে এসে বললে হবে প্রধান ডেরি ফার্ম, এক নামে সবাই চিনি। ধন্যবাদ। অত্র এলাকার ভিতরে সবচেয়ে বড় খামার ছিল। দর্শক, আপনারা মানে পেয়ে গেলেন ফরিদ ভাইয়ের নাম্বারটি। আর আপনাদের খামারের যদি কোনো প্রতিবেদন তৈরি করতে চান তাহলে আমাদের এই নাম্বারটিতে ফোন করবেন, 01810070009। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, যে কোনো সময় যে কোনো বিষয় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো প্রতিবেদনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনার মোবাইল ক্যামেরা যদি ওপেন থাকে তাহলে আপনি যদি আপনার সামনে এমন কোনো দৃশ্য, এমন কোনো বিষয় যদি থাকে সেগুলো তুলে আমাদের কাছে পাঠিয়ে দিন। আমরা প্রচার করার যোগ্য হলে আমরা সেটা প্রচার করার চেষ্টা করব। তবে আপনি আমার আগে বা আমার কাছে ভিডিওটি পাঠানোর আগে যদি অন্য কোনো ইউটিউব চ্যানেল বা মানে হলো ফেসবুক আপনি পোস্ট করেন তাহলে সেই ভিডিও গ্রহণযোগ্য হবে না। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।